হুম, সবাই একত্রিত দাঁড়িয়ে আছে। কি সুন্দর ভদ্র, মনে হয় এদের মতো ভদ্র আর কেউ নাই, কিন্তু এত পাজি। এখন আমি আলি মাউসের উপর হাতটা দিলেই সবাই আমাকে ঘিরে ধরবে। আমি সপ্তাহে ওদেরকে 2 দিন গোসল করাই। আমি অবশ্য করাই না, পানি দিলেই হয়। আপনি একটা ছোট্ট একটা পাত্রেতে যাতে 1 ইঞ্চি পরিমাণ পানি থাকে, এরকম একটা পাত্রেতে পানি দিবেন, গোসল করবেন।